চট্টগ্রামে ডে আউটের জন্য জনপ্রিয় একটি জায়গা হচ্ছে ওয়েল অ্যাগ্রো। তাই সবাই সুন্দর মতো সাজুগুজু করে রওনা দিয়ে দিয়েছি ওয়েল অ্যাগ্রোর উদ্দেশ্যে। পরিবার কিংবা বন্ধুবান্ধব নিয়ে কোথাও যাওয়ার কথা মাথায় আসলে সবার আগে মনে পড়ে ওয়েল অ্যাগ্রোর কথা। যেহেতু জায়গাটা শহর থেকে বেশ কাছে, তাই আমরা আগের দিন বিকালেই বুকিং করি আমরা এত মানুষ আসবো বলে। এর পাশাপাশি ওয়েল অ্যাগ্রোতে এখন চলছে 10% ডিসকাউন্ট, তাই এখনই সময় ওয়েল অ্যাগ্রো যাওয়ার। সাধারণত ওয়েল অ্যাগ্রো দুটো প্যাকেজে হয়ে থাকে। আমরা সেদিন নিয়েছিলাম ডে প্যাকেজ, এবং ডে প্যাকেজের টাইমিংটা ছিল 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আমরা অনেক মানুষ যেহেতু ছিলাম, বুকিংটা ছিল আমার নামে, মিম নামে। সবাই আসা পর্যন্ত আমরা তাদের লবিতেই ওয়েট করছিলাম। ফার্ম হাউসটার প্রত্যেকটা স্পট এত সুন্দর করে সাজানো এবং চারদিকে সবুজ আর সবুজ। ট্রাস্ট মি, আপনার কাছে রিফ্রেশ লাগবে। হঠাৎ ওয়েদারটা খারাপ হয়ে যায় এবং বৃষ্টি পড়া শুরু করে, তার জন্য আমরা দৌড়ে লবির ভিতরে চলে আসি এবং অনেকগুলো ছাতা রাখা ছিল যেগুলো নিয়ে আমরা হাঁটতে থাকি। আসলে এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে আমি কখনো ভিতরে বসে থাকতে পারবো না, হাজার বৃষ্টি হোক আর ঝড় হোক। ওদের এন্ট্রান্স থেকে এসে হাতের ডানে এত সুন্দর একটা নার্সারি করেছে, যেটা দেখে আমি টোটালি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম বলে এই নার্সারিটা আমি দেখিনি। এগুলো এখন নতুন করেছে এবং এত বেশি সুন্দর লেগেছে, বাগান প্রেমীদের কাছে তো আরও বেশি ভালো লাগবে। প্রত্যেকটা জায়গা এত বেশি সুন্দর, প্রত্যেকটা জায়গা পিকচার পারফেক্ট। আপনি প্রত্যেকটা জায়গায় ভিডিও করতে পারবেন। সব জায়গায় ভিডিও নিচ্ছিলাম, বেশ খানিকটা সময় আমাদের এখানেই কেটে যায়। আলহামদুলিল্লাহ, সেদিন আমরা এত মানুষ গিয়েছিলাম ওয়েল অ্যাগ্রোতে, মনে হচ্ছিল যেদিকেই তাকাচ্ছি সেদিকেই আমাদেরকে দেখা যাচ্ছে। তার উপর ছিল আমাদের সবারই সেম ড্রেস। আর আমাদের পরার এই ড্রেসগুলো আমি কোথা থেকে নিয়েছি সেটা অবশ্যই আমি মেনশন করে দিব। কেমন লাগছে আমাদেরকে জানাবেন কিন্তু। সেম ড্রেসে আমার কাছে মনে হয় খুব ভালো লাগে। এক একজনের এক এক ড্রেস হওয়ার চাইতে সেম ড্রেস হলে অনেক বেশি ভালো হয়। সেদিন সারাটা দিন রিমঝিম বৃষ্টি পড়ছে তো পড়ছেই, তো কি আর করার, লবিতে বসে না থেকে হাঁটা শুরু করলাম। যত না মন খারাপ হচ্ছিল বৃষ্টির জন্য, তত আবার ওয়েল অ্যাগ্রোর সৌন্দর্য দেখে মন ভালো হয়ে যাচ্ছিল। টিপ টিপ পায়ে ভিতরে যতই ঢুকছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আমি আগেও ওয়েল অ্যাগ্রোতে এসেছি, বাট যারা এবার আমাদের সাথে নতুন গিয়েছে তাদের কাছে এই বৃষ্টির মধ্যেও ওয়েল অ্যাগ্রো ভালো লেগেছে, এবং ইনশাআল্লাহ আমরা নেক্সট আবার ওরা আসলে আবার ওয়েল অ্যাগ্রোতে যাব। ওয়েল অ্যাগ্রোতে গেলেই প্রথমেই কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েলকাম ড্রিঙ্কস দেয়, যেটা আমরা লবিতে বেশ খানিকটা সময় কাটিয়ে দেওয়ার জন্য এখনও পাইনি। তাই আমরা চলে যাচ্ছি আমাদের সেই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস নেওয়ার জন্য।
ওয়েলকাম ড্রিঙ্কসটা খেয়ে কিছুক্ষণ রিল্যাক্স করলাম, কিছুক্ষণ ফটো সেশন, কিছুক্ষণ ভিডিওগ্রাফি করা শেষে এখন চলে যাচ্ছি আমরা উপরে। আমরা লাঞ্চ করব। সাধারণত লাঞ্চটা নিচেই দিয়ে থাকে, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আজকে উপরেই লাঞ্চ সার্ভ হচ্ছে। ওয়েল অ্যাগ্রোর বেস্ট একটা পার্ট হচ্ছে ওদের সবগুলো খাবার একদমই ফ্রেশ এবং ওদের ফার্মের। নামি দামি রেস্টুরেন্টে গেলেও এত তৃপ্তি সহকারে খেতে পারি না যত না তৃপ্তি সহকারে আমি ওয়েল অ্যাগ্রোতে গেলে খাবার খেতে পারি। একদমই মনে হয় মায়ের হাতের রান্না। যেহেতু এটা একটা বাফেট লাঞ্চ, তো কি কি ছিল সেটাই আপনাদেরকে দেখাবো। আর এত এত লোভনীয় খাবার ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং খাবারগুলো দেখে ট্রাস্ট মি, আমি তো গিয়েছিলাম কিছুদিন আগে, আমার এখনও লোভ লাগছে এবং এখন আবার যেতে ইচ্ছা করছে। এত লোভনীয় খাবারগুলো, ভাত ভর্তা থেকে শুরু করে খিচুড়ি, গরু মাংস সবই ছিল। কিন্তু আমার পছন্দের তালিকায় সেদিন ছিল ভাত ভর্তা। আমি অনেক রকমের ভর্তা, লইট্টা ফ্রাই আর এক টুকরো মাছ নিয়ে বসে পড়েছি ভাত খেতে। প্রথমে ভাত খাবো, তারপর খিচুড়ি ট্রাই করব। তো খাবারগুলো এত মজা ছিল, আপনার কখনো একবারে পেট ভরবে না। তাই অল্প অল্প করে নিয়ে বারবার ট্রাই করবেন এবং সবগুলো মাস্ট ট্রাই করবেন। ওদের কিন্তু আবার আচারও থাকে, তাই আচার ট্রাই করতে একদমই ভুলবেন না। আমরা এত এনজয় করেছি ওদের খাবারগুলো, তাই বৃষ্টি যে হচ্ছিল বাইরে সেটা আমরা একবারের জন্য ভুলেই গেছি। বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, আফটার অল উই আর নোয়াখাইল্লা। আপনি কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আমি ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। ওয়েদার যখন ভালো থাকে তখন ওনাদের এই সাইডটা অনেক বেশি ভালো লাগে এবং বৃষ্টির কারণে সেদিন ওনাদের এই সব কিছুই ওনারা ঢেকে রেখেছিল। আমরা কিছুক্ষণ গার্ডেন এরিয়াতে ঘোরাঘুরি করছিলাম এবং গাছ থেকে পেড়ে বেশ কয়েকটা ড্রাগন ফ্রুটস খেয়েছিলাম। এই জায়গাটাতে এমন কোনো ফল গাছ নেই যেটা ছিল না, সব রকমের ফল গাছ ছিল। এবং শহরে থাকতে থাকতে অনেক বেশি বিরক্ত হয়ে গেলে অবশ্যই কিন্তু এই জায়গাটাতে গিয়ে ঘুরে আসবেন, গ্রামের একটা ভাইব পাবেন। এই পাশে বাচ্চাদের জন্য অনেকগুলো অ্যাক্টিভিটিস ছিল যেটা বৃষ্টির জন্য ওদের করা হয়নি। তারপর আমার ছোট্ট বুড়া অনেকক্ষণ বালির মধ্যে বসে বসে কিছু বানাচ্ছিল এবং খেলছিল। তারপর আমরা আবার অন্যদিকে চলে যাই। আমরা ওনাদের গাছে কিছু চায়না কমলা ছিল যেগুলো খেয়েছি এবং অনেকগুলো বাতাবি লেবুও নিয়েছিলাম। অনেক রকমের ফলই ছিল, আমরা যেগুলো পেরেছি বা যেগুলো পেকে গিয়েছিল সেগুলো খেয়েছি এবং কিছু আবার তুলেও নিয়েছি বাসার জন্য। বাই দ্য ওয়ে, এখানে গেলে আপনি ফ্রেশ ভেজিটেবল, ফ্রেশ ফ্রুটস সব কিছুই পিক করতে পারবেন এবং আপনি ভিতরে তো যত ইচ্ছা তত খেতে পারবেন। যাওয়ার সময় আপনি যা নিতে চান অবশ্যই পে করে নিতে হবে। পাশাপাশি তো ফিশিং তো ছিলই, ফিশিং করলে আপনি যে ফিশগুলো পাবেন সেটাও সেম, আপনি মেপে কত কেজি হচ্ছে ওটা আপনি পে করে বাসায় নিয়ে যেতে পারবেন। আর তখন মুরগি এই কথাটা ট্রেন্ডে থাকাতেই আমরা এই কথা দিয়েও অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম যেটা আপনারা ইতিমধ্যে দেখেছিলেন আমার পেজে। এখন আমরা চলে যাচ্ছি, এটার ভিতরেই ছোট্ট একটা কফি শপ আছে যেখানে আমরা কফি খাবো। খুব বেশি কফি ক্রেভিং হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো খুব মজার একটা কফি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, একদম মুডটা রিফ্রেশ হয়ে গিয়েছিল। এখানে আমরা কিছু ড্রাগন পিক করি যেটা আমরা এখন খাবো। আপনি ওখানে টোটালি ফ্রি, যত ফ্রুটস খেতে পারেন আপনার যত ইচ্ছে আপনি পিক করে খেতে পারবেন, ওটার জন্য আপনাকে কোনো পে করতে হবে না। আমরা অত ভালো ড্রাগন পাইনি, যতগুলো পেয়েছি হয়তো পাখি খেয়ে ফেলেছে অথবা নষ্ট হয়ে গিয়েছিল। কিছু পেয়েছি একদম ছোট ছোট, আমরা সেগুলোই পিক করেছি।
কফি শপের পাশাপাশি যে ছোট লাউঞ্জ ছিল সেটার ওয়াল ডেকোরগুলো আমার মন ছুঁয়ে গেছে, এত সুন্দর ছিল বলার বাহিরে। ভিউ এনজয় করতে করতে আমাদের ডাক পড়েছে ইভিনিং স্ন্যাক্সের জন্য, এবং যেটা দেখে আমি একদম খুশি হয়ে যাই। চটপটি থেকে শুরু করে সিঙ্গারা, খাজা সব কিছু অনেক মজা ছিল, এবং পাশাপাশি ছিল গরম গরম ধোয়া ওঠা চা। গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে ক্রিস্পি খাজা, ট্রাস্ট মি আমি এত মজার খাজা আগে আর কোথাও খাইনি। আর সেদিন আমরা এখানে বোটিং করতে পারিনি, এখানে আসলে সবাই সচরাচর বোটিংটা করে, আমরা বোটিংও করতে পারিনি, ফিশিংও করতে পারিনি একমাত্র বৃষ্টির কারণে। ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম যখন যাব তখন এই দুটোই করব। এবং বই পড়া যায়, আপনার ছবি আঁকা যায়, লুডো খেলা যায়, অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় গেলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, এবং ওনাদের ফার্মগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ওনাদের ফার্মে গরু ছাগল থেকে শুরু করে সব কিছুই ছিল, এবং ওনাদের এই খাবারগুলো ওনাদের ফার্মেরই, যেটা আপনাদেরকে আমার নেক্সট কোনোবার গেলে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আশা করি আপনাদের কাছে আমার পুরো ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।